नमस्कार फ्रेंड, मी धनंजय पुणे अत्र स्वागत करुच्छी ओडिया टेक्निकल टेक्निकल आनालीसीस चैनल रे पुणि थरे। तो आपण माने जेमती देखि पर्थिबे कि स्टॉक मार्केट रे आपण लॉस करुछंती, प्राय तो जो लोक स्टॉक मार्केट रे इन्वेस्ट करिथाय से ता जीवन रे निश्चित से लॉसेस नै थाय। एमती गुटे लोक नै जे कि से संपूर्ण रूपे प्रॉफिट नै थियो। तो जदि आमे लॉसेस कथा मे कहू छे जे लॉस कोन पे होउछि से विषय रे ए वीडियोटा मु करैछि, एटा बहुत हेल्पफुल हम जो मैंने आकचुअली इंटरनेट लॉस करछन्ती या पोजिशनल ट्रेड लॉस करछन्ती या स्टॉक मार्केट लॉस करछन्ती, विशेषकर तांको पे ए वीडियोटी से मैंने ए वीडियोटा जदि मुडु से सपोर्ट देखे देन डेफिनेट बेनिफिटेड हे परिबे। तो प्रथम कथा स्टॉक मार्केट लॉस हुए कोन पे आमे सेटा देखिबा। साधारण हिसाब रे कहियो आमे आपन माने जते दिन स्टॉक मार्केट इन्वेस्ट करछन्ती कोन आपन प्रॉफिट हेइनि, आपन निश्चित प्रॉफिट हेइथिबो क्यों प्रॉफिट आपन जितकी टाइम पाउछंती तार लॉस रो संख्याटा बहुत अधिका हो जाउछी आ प्रॉफिटटा कमी जाउछी। तेणु सब बेले जो आपन स्टॉक मार्केट देखछन से आपन लॉस होउछी। तो यही सब जो लॉस आपन होउछी एथरे हम किछ कारण रहउछी, सही कारण आपन रेक्टिफाई करबा चिन्हित करबा सेथिमे वीडियोटा हम करिछी, आ ताको भी आपन कंट्रोल करि परिबे अभ्यास करिकि धीरे धीरे प्रॉफिटेबल निश्चित करि परिबे। सबु बड़ कथा होछि एक नंबर अच्छी विदाउट प्रॉपर नॉलेज, अर्थात विदाउट नॉलेज रे जदि जन ट्रेड करिवो तान से देर चांसेस ऑफ लॉसेस। ताहले आपन माने देखुथबे कोनसी भी आपन कोनसी फील्ड रास्तान तो सेतरे निश्चित जे जे दुकान में करछि कि कोन ताले सेतरे से निश्चित जदि किछि से दुकान से किछि आइडिया नथियो हटा दे कि से सब गुटा ओपन करियो से बसियो दुकान कर तान देर चांसेस ऑफ लॉसेस। स्टॉक मार्केट जो पैसा लगाउ छे सेठी हम विदाउट नॉलेज रे हम लगाउछे बा मार्केट विषय रे हम स्टडी करू तापर हम लगाउछे जो थरे कि हम मैक्सिमम टाइम रे लॉसेस होवार चांसेस रहउछे। तो आउ कथा कोन होछि विदाउट नॉलेज माने हम ज्ञान नै मार्केट विषय रे हम लगाउछे को स्टॉक को हम किनिबा का को हम बिकिबा केते बेले बिकिबा केते बेले किनिबा सब जिन सब जानि। तो एथि पे हमर अभाव रहउछि कोन ट्रेनिंग रो, आपण ट्रेनिंग आपण को प्रॉपर्ली ट्रेनिंग मिलने जो माने देखुछंती से ताकर के फ्रेंड करछंती के रेफरेंस करछंती के का हिसाब रे की ब्रोकर थ्रू से माने जाइकरी अकाउंट उठा करले डिमांड अकाउंट ट्रेडिंग अकाउंट खोलले तबर पैसा इन्वेस्ट करले पैसा इन्वेस्ट करले आ भीतर से माने केते आशा केते स्वप्न निकरी भाभी थे कि मु पैसा किछ मार्केट करबी काम करबी मार्केट, किंतु से सब हे पारे ने धीरे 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 ताकर पैसा लॉस हो जाए। लॉस हो जाए एथि पई जे तांको प्रॉपर ट्रेनिंग नहीं जदि आपण जिबे जो ब्रोकर पास को जाउछंती कि जोठी अकाउंट कर जो कंपनी से कंपनी टी गले तांको एग्जीक्यूटिव से कथा ने से माने आपण केमिति किणिबे बाय आउ सेल कथा से बतै दे तांको सॉफ्टवेयर रे मोबाइल रे केमिति आपण बाय करिवे या केमिति सेल करिवे से कथा से बतै दे कि कोठ किणिबे कोठ बिकिबे कोन करिवे से सब कथा से बतै परियो नै, कारण से मानको इटसेल्फ जणा नथाय कौटी किए कौटे बिके कंपानी रिसोर्स टीम वाला जो मैंने जो रेकमेंडेशन कॉल देते ये स्टॉक को किणतु यही प्राइस किणतु ये स्टॉप लॉस ये हूँ टारगेट बोले देखते, किंतु आम जितेबाला रिटेल ट्रेडर मैंने इनभेस्ट करू बा ट्रेड करू के प्रपर्ली आम स्टॉप लॉस को यूज करूँ विदाउट स्टॉप लॉस आम बाहरी जाऊँ। आउ सब बड़ कथ हूँ बहुत स्मल प्रॉफिट में बाहरी जाऊँ प्रॉफिटा कल हूँ ये प्रॉफिट कलम जी हूँ ये जी देखते ये हूँ प्रॉफिट कलम ताने ये हूँ आम लॉस कलम, लॉस कलमटा सब अधिका देखा आ प्रॉफिट कलमटा आम सब कम देखा जो थी कि आपण मैंने लॉस नौ मन करूँ गोटे स्टॉक जदि आप शहे टकर शहे दु टा जब बढ़ला तेल आप बाहरी जाऊँगी। सिमिलरली ये स्टॉक मन करूँ आप शहे टकर कौन सी गोटे स्टॉक सी जब फल है सी जब आप अशी टाँग भी आसूस होल्ड कर जदि ये शहे टाने कि शहे दु टकर बाहरी जाऊँगी ये अशी टाँग ये आप स्टक शहे टकर नहीं अशी टाँग पर्यटन मानते कोड़े परसेंट फल हाँ पर्यटन आप अपेक्षा करें भावुंत काले मुझे ये कि आज ना कल कल ना पढ़ दिन केवे ना के कौन से दिन मो प्राइस को आसीज कितु आप जान बहुत स्टक् एमती हुए थे वन्स से प्राइस जो हामर हो जाए जो से स्टक् तल को आसी जाए पुणी से रिभर्स करे ना मार्केट से बहुत स्टॉक जमीक पीसी ज्वेलर रही येस बैंक टाटा मोटर रही बहुत सेक्टर बहुत कंपनी रही
এই স্টক মানে দেখিথিবে লাস্ট কিছু বর্ষ পূর্বে কেতে উপরে ছিল, বর্তমান প্রাইস আছে কোটি, মানুষ স্টক অলরেডি হামর হয়ে যাচ্ছে। তো আমার দ্বিতীয় ভুল হচ্ছে আমি যে স্টক কু তলকু যাও আমি সেই স্টকরে কিনিবা, যে স্টক উপরে যাও সেই স্টক বিকিবা। তো এসব যদি আপনি করবে তাহলে মার্কেটে পয়সা বনাই পারিবে না। সবুজ আপনি ওয়েট এন্ড সেতবে আপনার দেখবা দরকার যে স্টক কেউ জায়গায় নেওয়া কেউ জায়গায় বিকা সেসব জিনিস আপনি জাঁয়া দরকার, নহলে আপনি পারিবে না, সব ম্যাক্সিমম চান্সেস হবে লস হবে। তারপরে তৃতীয় হচ্ছে ওভার ট্রেডিং নো মনি ম্যানেজমেন্ট। তো দেখুন আপনার যেমনি প্রত্যেক জায়গায় মনি ম্যানেজমেন্টটা কেতে ইম্পর্টাট সেটা আপনার হি জানিবে, যদি কে বিজনেস করছেন যদি মার্কেট জানি সি একদম প্রপরলি জানিবে যে আকচুয়ালি মনি ম্যানেজমেন্টটা কম। আপনি দেখুন গোটে প্রডক্ট কু 100 টাকার কিনলে, যদি 100 টাকার কিনছেন তাহলে সেটি আপনার প্রফিট এ মার্জিন মিশাই 110 টাকা তাকে বিকবে, হ্যাঁ প্রফিট মার্জিন মিশাই তাকে 100 টাকার আপনি বিকুছেন। সিমিলারলি আউ যদি সেখানে যদি লস বি হচ্ছে বেড়ে বেড়ে আপনি কম করছেন কষ্ট কষ্ট মানে বাহারি যাচ্ছেন, সে হচ্ছে মেন কথা। তারপর দ্বিতীয় হচ্ছে ওভার ট্রেডিং, আমি দিনকু কতটা ট্রেডিং করিয়া কোন করিয়া সে সব প্রি প্রুভর আমি ক্যালকুলেশন করছিলাম যে এই স্টক কালি নেবি এতকিটা কোয়ান্টিটি নেবি টঙ্কা এতকি নেই। দেখুন মনে করুন জাস্ট ফর এক্সাম্পল মো পাখে আছে 10,000 টাকা, 10,000 টাকার মু যদি নেবি তো সে নেইপারিবি ওভার এক্সপোজ করে নেইপারিবি, কিন্তু মোর যদি প্রফিট হচ্ছে কেতে বি প্রফিট নিয়ে পারেন 10,000 টাকা 20,000 30,000 50,000 পর্যন্ত নেইপারিবি, কিন্তু মু লসেস কোন নেইপারিবি কি সেতকি আপনি চিন্তা করুন লসেস কেতবে নেইপারিবি। তেণুকরি হচ্ছে আপনি স্টপ লস ইউজ করবে, স্টপ লস প্রপরলি ইউজ করে কেতে টঙ্কা টেল মোর 500 টাকা পর্যন্ত লস হওয়া দরকার, যেতবে আপনার 500 টাকা লস যেতবে হয়ে যাচ্ছে সে সেতবে আপনি ইমিডিয়েট পজিশন কাটি দেবে, সে কাহারি কথা শুনবে। ইয়ে হচ্ছে মার্কেটের প্রথম ভুল। দ্বিতীয় ভুল আপনার কম হচ্ছে গোটে রু দুইটা ট্রেড করলে যদি আপনার ঠিকঠাক যদি আপনার হিসাবে পয়সা বনাই দিলে সেদিন আপনি বন্ধ করে দিন মার্কেট কু সট ডাউন করে দিন, যদি না বহুত স্মল কোয়ান্টিটি নিয়ন্তু গোটে ইয়া দুইটা পাঁচটা কোয়ান্টিটি নিয়ন্তু যদি আপনার মন ন মানুছি তাহলে সেতরে আপনার লসেস হেনে সুদ্ধা বি যেমনি বা যেমন কষ্ট হব না কি আপনার হ্যাম্পর হব না। আউ দেখুন দেখে মার্কেট সবুদিন রয়েছে, আপনি মার্কেট রহিপারছেন ন রহিপারছেন সেইটা হচ্ছে ইম্পর্টেন্ট। আজ্ঞা আপনার সবুদিন মার্কেট রহিপারিবে, যদি রহিপারিবে তাহলে প্রপরলি ট্রেনিং প্রপরলি নলেজ এসব প্রপরলি ডিসিপ্লিন দিয়ে হয়েপার, নহলে এসব কেবে হবনি স্যার। আমার চতুর্থ যেমনি আপনার রয়েছে ল্যাক অফ ট্রেডিং, ল্যাক অফ ডিসিপ্লিন। ডিসিপ্লিন কম হচ্ছে আপনি কম কতটা ট্রেড করবে, দিন কতটা ট্রেড করা চাহুন, প্রত্যেক ট্রেড আপনি কত টাকা লস নেওয়া চাহুন, প্রত্যেক ট্রেড আপনার প্রফিট কত টাকা নেওয়া যাচ্ছেন, সেসব আপনি প্রপরলি আগ্রু ডিসিশন নেবে ট্রেডিং নেওয়া পূর্ব। ওয়ান্স ট্রেডিং আপনি কোণী ট্রেডিং টর্মিনাল বসিগলে কোণী পজিশন নিয়ে গেলে পজিশন আপনার হিসাবে যাইপরে নাইপরে, যদি আপনার হিসাবে যাচ্ছি তাহলে তাকে ধরে রাখুন, পয়সা উপরক বড়ুচি তাকে ধরে রাখুন, যদি আপনার এগেনস্টে যাচ্ছি ইমিডিয়েট কাটি দিন, ইমিডিয়েট পজিশন কাটি দিন, লস বুক করে বাহারি যাঁতু, কারণ আজ নহলে কালি আপনার পয়সা বনাই পারবে। আর যদি আজ আপনার ওভার ট্রেডিং করে গোটে লস হল তাকে রিকভার করার চক্করে আউ দুইটা ট্রেড করলে, আউ গোটে লস হল আউ গোটে ট্রেড করলে, আউ গোটে লস হল আউ গোটে ট্রেড করলে, এমতি এন্ড অফ ডে রে আপনার যেত টাকা থাকবে সব পয়সা চালি যাবে। এণুকি এসব বিষয়ে আপনি নিশ্চিত ধ্যান দিন আর প্রপরলি এ বিষয়ে শিখুন। তাহলে মোস্ট আমি যেতে সব রিটেল পিপল রোচান যেতে আমি আমি মার্কেটে সব লোক কাম করছেন, আপনি কেবল কাম করুন মু কেবল কাম করুন, আপনি মার্কেটে সমস্ত কাম করছেন, মার্কেটে কে কাম করছে, মার্কেটে রিটেল আমার পরে ছোট মোট কারবার লোক করছেন, রিটেল কষ্টমার কুযায় রিটেল, তারপরে এইচএনআই ব্যাঙ্ক এমএফ মিউচুয়াল ফান্ডওয়ালা, তারপরে দেখুন রিটেল কষ্টমার যেমন হচ্ছে আমি এইচএনআই কষ্টমার যেমন হাই নেটওয়ার্ক ক্লায়েন্ট যার বহুত অধিক পয়সা আছে, তৃতীয় আমার কি হচ্ছে ব্যাঙ্ক মানে বড় বড় ব্যাঙ্ক সব এইচডিএফসি আইসিআইসি বহুত সারা ব্যাঙ্ক রয়েছেন, তারপরে মিউচুয়াল ফান্ড আমার যেত সব এইচডিএফসি মিউচুয়াল ফান্ড আইসিআইসি মিউচুয়াল ফান্ড যেত রিলায়েন্স মিউচুয়াল ফান্ড যেত সব মিউচুয়াল ফান্ড আছে সেই মিউচুয়াল ফান্ড মানে সিমিলারলি এফআইআই ওকে ফরেন ইনস্টিটিউশন ফান্ড এফআইআই মানে যে ট্রেড করছেন যে মানুষ আপনার জাঁথিবে ব্যাঙ্ক অফ আমেরিকা ব্যাঙ্ক অফ মরিনিজ নমুরা জেপি জেপি মর্গান মর্গান স্টালি এসব কোম্পানি মানে হচ্ছে আপনার ব্যাঙ্ক এ হচ্ছে এফআইআই এফআইআই মানে ট্রেডিং করছেন। তো
এথিরে আমার রিটেল কষ্টমার কোণ করতে সাধারণত বেসিকলি যেতবে দেখি রিটেল কষ্টমার যেত পজিশন নেবে সেত প্রায় তো মার্কেট তলকু আসে যেতবে সে কিনতি কিনতি কেমনি সে গোটে নিউজ কু দেখবে কম দেখবে সে দেখবে নিউজ কু আপনার কোণী পেপর বিজনেস স্ট্যান্ডার্ড বিজনেস লাইন তাপরে আপনার হচ্ছে ইকোনমিক্স টাইম এসব জিনিসের সে কোণী কোম্পানি বিষয়ে নিউজ দেখলে কিংবা টিভিরে দেখলে টিভিরে দেখিলা বেলকু সে কুমেন বাই বাই কর ইয়ে নিউজ অছি এইটা রেজাল্ট ভালো অছি এইটা প্রডক্ট অছি এইপি বাই কর কিন্তু যেত বাই করবে সেতবেক প্রাইস যে উপরক যাবনি জস্ট উপর গলা পরে পরে ধীরে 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 সে তোটক আসবে কারণ আপনার কিনা পূর্ব অলরেডি প্রাইস হাইরে অছে আপনার নেলা পরে বহু অল্প প্রাইস যাই কিনা থেকে তোলক খসি আসছে কম পাই খেয়ে যাচ্ছি তাহলে এই যে প্রাইস উপরক গলা এটা কি স্যার নেলা এই প্রাইস যে উপরক গলা সে কিছু দিন পূর্ব অলরেডি রালি হয়ে সারিছে আপনার নেলা পরে সেদিন প্রফিট বুক করে তোলক বাহি যায় পসিবিলিটি হচ্ছে লস হচ্ছে যদি আপনার আগে যদি পজিশন নিয়ে দেন অনলি প্রফিট সে বুকিং করে যেত মনে রাখতে নিউজ আসিযোগ টিভিরে পেপরে যেত সমস্ত জানিছে তাপরে প্রায়ত মার্কেট প্রাইস উপরক যায় না তলক হি আসে বহুত ক্ষেত্রে প্রফিট বুকিং হয়ে যায় মার্কেট তলক আসে ধীরে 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 পুঁ উপরক যাব বট সেটা হচ্ছে টাইম টেকার কিন্তু আমি ইন্টারডে পাই নেই যেত উপরে যেত তলক গলা পুঁ সেটি আভারেজ করবে আভারেজ করি আভারেজ করি আভারেজ করি ধীরে ধীরে আভারেজ করলে বেলকু আমার কোণ হব যেথে কি আমি লসেস করবে তাপরে আর গোটে হচ্ছে স্ট্রেস যে এইসব আমার বিভিন্ন সব কারণ রহিলা আপনার সব কিছু বতাই দেলি বিভিন্ন প্রকার কারণ যে আমার মানসিক দুশ্চিন্তা মধ্যে হয়ে যাচ্ছে পয়সা আজ্ঞা সবুঠ ইম্পর্টান্স পয়সা যদি নাই তাহলে মার্কেট বি নাই ইয়ে হচ্ছে মনি মার্কেট উইদাউট মনি দেন নো মার্কেট যদি পয়সা নাই আপনার পাখে মার্কেট নাই ঠিক আছে আপনার জস্ট গোটে মু দেখাই দেছি গোটে সিট দেখুছি কো টাইপ আপনার মার্কেটে কাম করে দেখুন এটি প্রাইস আপনার কনস্টাটলি উপরক যাই এইটি দেখুন পুঁ প্রাইস তলক যাচ্ছে প্রাইস যেত আমার রিটেল কষ্টমার সবুড়ে কম করবে রিটেল কষ্টমার সবুড়ে উপরে বিকতি তলে উপরে সবুড়ে কিনতি কোণী নিউজ যেত আসি যাচ্ছে সেতু আপনার উপরে কিনুচ্ছেন কিনে তলে দিচ্ছেন যেপা কি এইসব লসেস হচ্ছে এসব জিনিসক আপনার শিখবা হলে প্রপরলি আপনার ট্রেনিং নেওয়া পড়বে প্রপর ট্রেনিং হিসাবে আপনার শিখিপার জস্ট এক্সাম্পল বতাউছি এটি দেখুন এটি আপনার কম হয়েছে প্রাইস প্রাইস দেখুন এইটি দেখুন মার্কেট তলক আসলে মার্কেট যেত তলক আসলে সেতু কম কলে লোক মানে ধীরে ধীরে এটি কি সর্ট করছে মার্কেট এটা দেখুন পূর্বদিন এটি ক্লোজিং হল পূর্বদিন যদি এটি ক্লোজিং হল তাহলে এই পাখে আসি মার্কেট ওপন হল ওয়ান্স মার্কেট যেত ওপন হয়েছে দেখুন সিধা প্রফিট বুকিং হয়েছে প্রফিট বুকিং হয়েছে প্রফিট বুকিং হয়েছে প্রফিট বুকিং হয়েছে তলক আসছে যেত রিটেল দেখলে যে কালির প্রাইস তলক যেত গলা সে কম করবে এই জায়গা সে সর্ট করবে যেতবে সর্ট করবে পুঁ দেখুন সে রিটেল পেপর সর্ট করছেন সেই থেকে প্রাইস উপর চালি যাচ্ছে উপর চালি যাচ্ছে উপর চালি যাচ্ছে যেতবে প্রাইস উপর গলা কালির যেত ডে হাইক যেত ব্রেক করছে যেত লোক যেত পজিশন নেছেন পুঁ আছে প্রফিট বুকিং হয়েছে প্রফিট বুকিং হয়েছে প্রফিট বুকিং যেতবে লোক পুঁ আছে সেল করছেন সেতবে সবুড়ে প্রাইস উপর যাচ্ছে তো এসব জিনিসের ক্ষেত্রে কম হচ্ছে স্যার এর আপনার সবুলে দেখুবে যে এই জায়গায় যে নিউজ সব বিভিন্ন প্রকার নিউজ আসছে যে মার্কেট এমতি হব সেমতি হব লোক মানে শুনিক সেসব ফলো করে ইয়ে করছেন কিন্তু প্রপরলি এসব জিনিস কিছু হোনি স্যার তো আপনার যদি ট্রেডিং করবে তাহলে চার্ট কু আপনার ফলো করতু ফন্ডামেন্টাল আনালিসিস দরকার বট মোর ওভর আপনার টেকনিকাল জাঁয়া পড়ব যদি আপনার সর্ট টার্ম ট্রেড করছেন ইন্টারডে ট্রেড করছেন উইদাউট নিউজ অপেক্ষা আপনার ফন্ডামেন্টাল আনালিসিস অপেক্ষা আপনার টেকনিক্যাল আনালিসিস গুরুত্ব দিকে যেতে কি আপনার পয়সা জাঁপার তো কোটি কো টাইপ ক্যান্ডেল হচ্ছে কো টাইপ ফর্মেসন হচ্ছে এন্ট্রি প্রাইস কোটা হব স্টপ লস কে হব এক্সিট প্রাইস কে হব এসব জিনিস আপনার প্রপরলি শিখুন
ୱିଦାଉଟ୍ ଏଣ୍ଟ୍ରି ଏକ୍ଜିଟ୍ରେ ଯଦି ଆପଣ ଟ୍ରେଡ୍ କରିବେ ଦେୟାର ଇଜ୍ ଚାନ୍ସେସ୍ ଅଫ୍ ଲସେସ୍। ତ ମୁଁ ତ ଏଇ ଯେଉଁ ଭିଡ଼ିଓ ସିରିଜ୍ ଆପଣଙ୍କ ପାଇଁ ଷ୍ଟାର୍ଟ କରିଛି, ପ୍ରଥମେ କ୍ୟାଣ୍ଡେଲ୍ ଷ୍ଟିକ୍ ଚାର୍ଟ ଚାଲିଛି, କ୍ୟାଣ୍ଡେଲ୍ ଷ୍ଟିକ୍ ପରେ ଆପଣଙ୍କର ଟାଇପ୍ ଅଫ୍ କ୍ୟାଣ୍ଡେଲ୍ ଷ୍ଟିକ୍ ତ ଚାଲିଛି। କ୍ୟାଣ୍ଡେଲ୍ ଷ୍ଟିକ୍ ସରିଲା ପରେ ଆପଣଙ୍କୁ ପୁଣି ଇଣ୍ଡିକେଟର୍, ଅକ୍ସିଲେଟର୍, ମୁଭିଂ ଆଭରେଜ୍ କେମିତି ୟୁଜ୍ କରିବେ, ଟ୍ରେଣ୍ଡ ଲାଇନ୍ ୟୁଜ୍ କେମିତି କରିବେ, ଆପଣଙ୍କର ରେଜିଷ୍ଟାଣ୍ଟ ସପୋର୍ଟ ଏସବୁ ବିଷୟରେ ଗୋଟି ଗୋଟି କରି ସବୁ ଭିଡ଼ିଓ ଆପଣଙ୍କୁ ବତେଇବି, ଯେଉଁଥିରେ ଫ୍ରି ଅଫ୍ କଷ୍ଟରେ ଆପଣ ସେସବୁ ଜିନିଷକୁ ଦେଖିପାରିବେ, ସିମିଲାରଲି ଶିଖିପାରିବେ ଆଉ ଲାଭବାନ ମଧ୍ୟ ହେଇପାରିବେ। ଆଉ ଏ ରିଲେଟେଡ଼ ଭିଡ଼ିଓ ରିଲେଟେଡ଼ ଯଦି ଆପଣଙ୍କର କିଛି କମେଣ୍ଟ ରହୁଛି ଆପଣ ମୋତେ କମେଣ୍ଟ ବକ୍ସରେ ଆପଣ ଦେଇପାରିବେ, ଯେଉଁଥିରେ ମୁଁ ଟାଇମ୍ ହେଉଛି ମୁଁ ଡେଫିନେଟଲି ଆପଣଙ୍କୁ ମୋ ଦ୍ୱାରା ଯେତିକି ସମ୍ଭବ ମୁଁ ନିଶ୍ଚିତ ଆପଣଙ୍କୁ ହେଲ୍ପ କରିବି। ତ ଆମର ଟ୍ରେଣ୍ଡ କ'ଣ ନେକ୍ସଟ ଟାଇମ୍ ନେକ୍ସଟ ଭିଡ଼ିଓରେ ଆମେ ଦେଖିବା ଟ୍ରେଣ୍ଡ କ'ଣ ଏସବୁ ବିଷୟରେ ମୁଁ ନିଶ୍ଚିତ ଆପଣଙ୍କୁ ମିଳିଥିବି। ଠିକ୍ ଅଛି, ଆଜି ପାଇଁ ବହୁତ ଭିଡ଼ିଓ ଲମ୍ବା ହେଇଗଲାଣି, ଆଜି ପାଇଁ ରହୁଛି, ନେକ୍ସଟ ଭିଡ଼ିଓରେ ପୁଣି ଆଉଥରେ ଦେଖା ହେବ। ଧନ୍ୟବାଦ।